হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে হোম থিয়েটার, ইউনিভার্সালের হোম থিয়েটার। এর প্রবলেমটা কি তোমরা দেখো, তারপরে আমি ডিটেলস বলছি। দেখতে পেলে প্রবলেমটা, যে শো শো করে আওয়াজ হচ্ছে, এটাই হচ্ছে এর প্রবলেম। এর প্রবলেমটা কী থেকে হচ্ছে তোমাদেরকে দেখাবো। এর প্রবলেমটা হচ্ছে, এটা আমি জানি, এর প্রবলেম হচ্ছে আইসি থেকে। এর আইসিটা খারাপ আছে। এটা হচ্ছে সাব ওপার, এটা ডবল আইসি দিয়ে সাব ওপারটা করা আছে। এটা 6 ইঞ্চি স্পিকার আছে। এটা আইসি দুটো পাল্টালেই হবে, কিন্তু আইসি দুটো খারাপ কি না সেটা কী করে বুঝবে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা লাস্ট অব দি ভিডিওটা দেখো, আমি তখনই বলে দেবো আইসি মেপে কী করে বুঝবে যে আইসি কোথায় কী মাপলে আইসি খারাপ কি ভালো, আমি সেটা বলে দেবো। ঠিক আছে, এর আইসিটা খারাপ আছে, আমি জানি। এর আইসিটা পাল্টালে এটা সলভ হয়ে যাবে, কিন্তু আইসিটা যে খারাপ সেটা কি করে বুঝবো তোমাদের, সেটা আমি মিটার দিয়ে মেপে দেখে নেব। ঠিক আছে, মিটার দিয়ে মেপে দেখিয়ে দেবো। তোমরাও ঠিক এরকমভাবে মাপলে বুঝতে পারবে আইসিটা খারাপ কি ভালো। আর তোমরা যখন আইসিটা লাগাবে তখন হিটসিং পেস্ট লাগাবে, তাহলে আইসিটা লংজিভিটি বেশি হবে। মাস্ট কিন্তু হিটসিং পেস্ট এই 20-30 আইসির, আর এই আইসি দুটো আছে 20-30। ঠিক আছে, আর 5-in-1 থাকে 20-50। এটা যেহেতু 2-in-1 হোম থিয়েটার, এই 4টি স্পিকার আছে, মানে সিরিজ করে কানেকশান করা আছে। ঠিক আছে, এর আইসিটা প্রবলেম আছে, তোমাদেরকে আমি মিটার দিয়ে মেপে দেখিয়ে নেব। কিন্তু তার আগে আমি আইসিটা লাগিয়ে নিই। এতে দুটো আইসি আছে, একটা আইসি আমি খুলে নিয়েছি, এটা আমি লাগাচ্ছি। আর একটা আইসি আমি তোমাদের মেপে দেখাবো বলে এটা কখনো খুলিনি। কী করে তোমরা বুঝবে আইসিটা খারাপ কি ভালো, আমি যেরকমভাবে দেখাচ্ছি তোমরা ঠিক এরকমভাবে দেখবে, তাহলে কাজটা সলভ হয়ে যাবে। ঠিক আছে, তো এই আইসিটা আমি আগে সোল্ডার করে নেব, দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আইসিটা খারাপ কি ভালো বুঝবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ইলেকট্রনিক্সের এরকম অনেক ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দেখতে পাবে। ঠিক আছে, ইলেকট্রনিক্সের ভ্যারাইটিস কাজ হয়, সব এক এক করে ভিডিও আপলোড করব। সবসময় আপলোড করা সম্ভব হয় না কাজের চাপে। তো আমি এবার ভোল্টেজটা মেপে দেখাবো, তোমরা মিটার দিকে খেয়াল করো। আমি যে আইসিটা লাগিয়েছি সেইটা দেখো মাপছি 0-0, মানে স্পিকারের আউটপুটে মাপবে। আর এটা দেখো 0.03 দেখাচ্ছে ভোল্ট, এটা দেখো 0। এটা স্পিকারের আউটপুট, স্পিকার কানেকশান যেখান থেকে, মানে স্পিকার কানেকশান যেখান থেকে হয় সেইখানে একটা কর্ড দেবে, আর একটা কালো কর্ড গ্রাউন্ডে ঠেকাবে, ঠেকিয়ে ওইখানে দুটো ভোল্টেজ দেবে, 20-তে দেবে, মাল্টিমিটার 20-তে দেবে, দিয়ে মাপবে। যদি ওইখানে 1 পয়েন্ট কি 2 পয়েন্ট ওঠে, জানবে আইসিটা খারাপ, ওইখান থেকে ভোল্টেজটা পাস হচ্ছে বলে আইসিতে এরকম শো শো করে আওয়াজ হয় আর একটু হামিং হয়। ঠিক আছে, আমার দুটোতেই আইসিতেই আউটপুট ভোল্টেজ বেরোচ্ছিলো, আমি এটা খুলে নিয়েছি, তোমাদের এটা মেপে দেখাবো বলে এটা খুলিনি। তোমরা বুঝতে পারলে, এটা আমার কথাটা ভালো করে শুনবে। আউটপুট স্পিকারের যে আউটপুট লাইনটা, সেই লাইনে একটা লাল কর্ড দেবে আর গ্রাউন্ডে কালো কর্ড দিয়ে এখানে ভোল্টেজটা মাপবে। যদি এখানে 0-0 থাকে তাহলে আইসিটা ভালো থাকবে, আর যদি কোনো ভোল্টেজ শো করে জানবে আইসিটা খারাপ। আর একবার বলছি যে কালো কর্ডটা গ্রাউন্ডে লাগাবে, আর লাল কর্ডটা আইসির যে স্পিকার আউটপুট বেরোয় সেইখানে লাগাবে। লাগিয়ে যদি কোনো ভোল্টেজ শো করে তাহলে আইসিটা খারাপ, আর ভোল্টেজ যদি শো না করে জানবে আইসিটা ভালো। ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম।
যে এইখানে আমার মানে 0.3 ভোল্ট দেখাচ্ছে, 3 ভোল্ট না 0.3, ওই জন্য আইসিটা খারাপ। তোমাদের আইসিটা লাগিয়ে তোমাদের আবার মেপে দেখাবো, দেখো। আর আইসি লাগালে হিটসিং পেস্ট লাগাবে, তাহলে আইসিটা ভালো থাকবে, ঠিক আছে। এবার আমি এগুলো সোল্ডার করে নেব। আমি যেরকমভাবে বলছি তোমরা ঠিক এরকমভাবে কাজটা করবে, তাহলে কাজটা করতে সুবিধা হবে এবং তাড়াতাড়ি হবে। আর নইলে এটা পাল্টাবে ওটা পাল্টাবে, কোনো লাভ হবে না, ঠিক আছে। আমি যেরকম বলবো সেরকম তোমরা যদি করো তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। যদি এরকম প্রবলেম হয়, আর এই প্রবলেমটা প্রায় হয়, 100-এর মধ্যে 85%ই এই প্রবলেমটা আসে। এটা শুধু সাব উপরে হয়েছে, অন্যগুলো দেখা যাবে যে আউটপুটে যে ছোটো ছোটো বক্স, সেই বক্সেও হচ্ছে। তোমরা এটা জানা থাকলে তোমাদের আর অসুবিধা হবে না, এক চান্সে বলে দেবে এর আইসিটা খারাপ কি ভালো, ঠিক আছে। আমি তোমাদের ভোল্টেজটা মেপে দেখাচ্ছি, কিন্তু মিটারটা আমার ক্যামেরাটা এই সাইডে নিয়ে আসো, ক্যামেরাটা, মিটার দেখা যাচ্ছে, দেখো লাইনটা অফ করা আছে, কোথায় গেল আবার ক্যামেরাটা রেখে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ, এবার দেখো ভোল্টেজটা মাপছি আমি, দেখো স্পিকারের আউটপুটে মাপছি, দেখো মিটারের দিকে ফলো করো, দেখো এখানে 0 1 নম্বর আইসি, আর এটা 2 নম্বরটাও মাপলাম, দেখো 0 ভোল্টেজ, মানে আমার এটা সলভ হয়ে গেছে। এখানে যদি 1 ভোল্টও দেখে তাহলেও আইসিটা খারাপ, সে নতুন হোক বা পুরনো হোক, এটা সবসময় খেয়াল রাখবে, ঠিক আছে। 1 ভোল্টও যদি থাকে তাও খারাপ। তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো আমি আইসি দুটো চেঞ্জ করেছি। এই যে স্পিকারের যে আউটপুট দুটো হাতে দেখাচ্ছি, দেখো এই দুটোতেই ভোল্টেজ মাপবে, একটা লাল কর্ড স্পিকার আউটপুটে আর একটা গ্রাউন্ডে দিয়ে, যদি মিটারে শো করে, মিটারে 20-তে দিয়ে দেবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর যদি এমনি শর্ট হয় আইসিটা, তাহলে এখানে 16 ভোল্ট বেরোবে, যদি আইসিটা শর্ট হয়। আর যদি শর্ট না হয়, হালকা উইক থাকে, তাহলে 20-তে দিয়ে মাপবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আমার কথাগুলো পুরো শুনবে, না শুনলে কিছুই বুঝতে পারবে না, ভিডিওটা দেখেও লাভ নেই, ঠিক আছে। তাও তোমাদের সাউন্ড টেস্ট করে দেখাবো সেই প্রবলেমটা আমার সলভ হলো কি না হলো। দেখতে পাচ্ছি স্পিকার, এটা 6 ইঞ্চি স্পিকার আছে, এই সাউন্ডটা খুব সুন্দর, ইউনিভার্সালের হোম থিয়েটার। এর মধ্যেই 4খানা বক্স লাগানো আছে, সামনের দিকে 4টে বক্স লাগানো আছে, একটার মধ্যে পুরো সেট আপ, ঠিক আছে। আমি এটা নিয়েছি, এবার তোমাদেরকে আমি সাউন্ডটা টেস্ট করে দেখাবো। তার আগে ক্যামেরাটা নিয়ে আসছি সামনে, দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।